আলিগড় মুসলিম ইউনিভার্সিটি অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের বরাক ভ্যালি চ্যাপ্টার আসামের উদ্যোগে শনিবার হাইলাকান্দির আল আমিন সিনিয়র সেকেন্ডারি স্কুলে অনুষ্ঠিত হলো স্যার সৈয়দ আহমেদ ডে। ভারতের বিখ্যাত আলিগড় মুসলিম ইউনিভার্সিটির প্রাক্তনী এবং বর্তমানে দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত প্রায় 90 জনকে এদিনের অনুষ্ঠানে জমকালো সংবর্ধনা জ্ঞাপন করা হয়। তাছাড়া সমাজসেবায় বিশেষ অবদানের জন্য আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী তথা গুয়াহাটি এক্সেল কেয়ার হাসপাতালের হৃদরোগ বিভাগের প্রধান ডক্টর ইন্তেখাব আলমকে এবারের আলী অব দ্য ইয়ার সম্মানে ভূষিত করা হয়। এছাড়াও প্রাক্তন আলিগড়িয়ান যারা সমাজে বিশেষ অবদান রেখে গেছেন তাদের মরণোত্তর বিভিন্ন সম্মানে ভূষিত করা হয়। শনিবার সন্ধ্যায় আল আমিন সিনিয়র সেকেন্ডারি স্কুলে আয়োজিত স্যার সৈয়দ আহমেদ ডে অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের প্রাক্তন সভাপতি ডক্টর মুশকুর আহমেদ ওসমানী, বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র তথা বর্তমান করিমগঞ্জের মুখ্য ন্যায় দণ্ডাধীশ এন এম আবদুল্লাহ মজুমদার, সোনাই মাধবচন্দ্র দাস কলেজের অধ্যক্ষ ডক্টর বাহারুল ইসলাম লস্কর, শিলং ল কলেজের অধ্যক্ষ ডক্টর শরীফউদ্দিন, পিডব্লিউডির মুখ্য বাস্তুকার রফিক আহমেদ চৌধুরী, দৈনিক নববার্তা প্রসঙ্গ পত্রিকার প্রকাশক লেখক গবেষক ডক্টর মুজিবুর রহমান চৌধুরী প্রমুখ। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় অ্যালুমিনি অ্যাসোসিয়েশন বরাক ভ্যালি চ্যাপ্টারকে সহযোগিতার জন্য উড়ান এডুকেশন অ্যান্ড রিসার্চ ফাউন্ডেশন, হেল্পিং হ্যান্ড ট্রাস্ট কলকাতা, হিউম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশন আসাম চ্যাপ্টার ও মাইনরিটি ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে এদিনের অনুষ্ঠানে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানের কনভেনার গুলেনুর হোসেন মজুমদারের ধন্যবাদ সূচক বক্তব্য এবং আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের তারানা ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। অনুষ্ঠান শেষে ছিল আলিগড়ের প্রসিদ্ধ ডিনারের আয়োজন। এই ডিনারকে উপভোগ করেন আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনীরা। আলগাপুর থেকে ইব্রাহিম চৌধুরীর প্রতিবেদন, তরঙ্গ টিভি বাংলা। अलीगढ़ मुस्लिम यूनिवर्सिटी जो हमें आज दिख रही है, बाबा खान ने जब इसकी बुनियाद डाली, जब तसव्वुर किया कि हमारी कौम पिट चुकी है, बर्बाद हो चुकी है, उसके सारे असासे लुट गए हैं। कौन से असासे थे? असासे ये थे कि मुगलिया सल्तनत थी और सल्तनत ने आपका सिर था, हमारा सिर था। लेकिन जब ईस्ट इंडिया कंपनी का राइज हुआ हिंदुस्तान के अंदर, तो हमारे पास से हुकूमत छीन ली, कभी हमसे बातचीत करके छीनी गई, कभी जबरदस्ती छीनी गई, और ये मुसलसल 100 साल का सिलसिला चला। और सर सैयद अहमद खान किसी ऐसे वैसे फैमिली से नहीं आते थे, किसी ऐसे वैसे परिवार से नहीं आते थे। सर सैयद अहमद खान साहब के वालिद मोहतरम सैयद मुतक्की साहब उस वक्त जो मुगलिया सल्तनत थी, उस वक्त जो बादशाह थे, वक्त के जो बादशाह जो दिल्ली में बैठे थे, अकबर शाह सेकंड, वो अकबर शाह सेकंड के पॉलिटिकल एडवाइजर हुआ करते थे। अब आप सोच लीजिए, उनकी पैदाइश कहीं और नहीं बल्कि हुकूमत के दिल, हुकूमत की राजधानी पुरानी दिल्ली के अंदर, राजा की गोद में खेलने वाला वो बच्चा, उसके पास किस बात की कमी थी? क्या किसी चीज की कमी नहीं होगी? आज अगर कोई एक मिनिस्टर का एडवाइजर बन जाए तो उसका देख लीजिए कितना काम धाम होता है। हम लोग तो मेरे सी पॉलिटिक्स में आ चुके हैं, हम लोग जान रहे हैं इस बात को कि एक मिनिस्टर का पॉलिटिकल एडवाइजर का कितना वैल्यू है, और गलती से चीफ मिनिस्टर का हो गया तो क्या वैल्यू, और अगर प्राइम मिनिस्टर का हो गया तो फिर पूछना ही नहीं, पूरा देश उसको जानता है, और फिर देश से बाहर बाहर तक लोग उसको जानते हैं। और उस वक्त की जो हुकूमत थी, उस हुकूमत के एडवाइजर के धरती से सक्रिय रहे, तो ये समझिए कि ऐसा लड़का जो कैसी फैमिली में पैदा होता है, उसके अंदर ये सोच कहां से आती है, उसके अंदर ये फिक्र कहां से आती है? उसके अंदर ये फिक्र आती है जब वो देखता है, जब वो सोचता है कि आप मुगलिया दौर का सवाल आ रहा है और हुकूमत बरतानिया पुरुष पर है, तो उसे इस बात को समझ में आ जाता है।
University of Stern, alumni of Aligarh Muslim University of the Delhi, and I am very much delighted to witness this grand gathering here to celebrate the birth anniversary of our, that is, Sir Syed Ahmed Khan, one of the educationists, reformer and social thinker. So, as my brothers and the secretary as well as president already mentioned, that our association is in very much infancy state. In the year 2020, we have for the first time celebrated, that is, Sir Syed Day in the Delhi. That was the landmark beginning. And in that time, the NGOs as well as some of the institutions who have actively cooperated us. Anyway, without lingering, there is a very much special program, there is special attention that we have something that this year we have decided to confer the title that is Aik of the Year. So this is a very much special thing this year we have decided. And you will be happy to know that this year this title goes to one of the very humble, very respected and noble as well as down-to-earth personality, that is none other than Dr. Insa Kamala. This is our senior. ওদের সাথে দেখা করতে এবং আমার গুরুজনদের সাথে আমার পরিচয় দিতে জীবনের উপরে আমি মনে করি না যে আমি কিছু বলতে পারবো, এটা আমার অনেক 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 বেশি জানা আমি শুধু আমার জীবনে তার সঙ্গে যে অবদান সেগুলো আমি অল্প অল্প একটু একটু বলবো। এবং একটা জিনিস আমি যেটা লক্ষ্য করেছি এখানে আজকের সবার থেকে, এটা হলো যে অ্যাডমিশন অ্যাওয়ারনেস নিয়ে আমাদের কোনো পরিকল্পনা নেই। এ যাব যত রিপোর্ট আসলো, যত কিছু প্রেজেন্ট করা হলো, তাতে আমি একটা জিনিসের পরিচয় দিয়েছি যে অ্যানুয়াল অ্যাডমিশন অ্যাওয়ারনেসের কোনো কথা আমাদের নেই। আমি সেটা অনুরোধ করব আমার বরাকি চ্যাপ্টার খুলবে, সেটা যেন ইনক্লুড হয়। আমি আমার পরিচয় দিতে চাই, আমার পরিচয় থেকে যদি আপনারা অল্প স্বল্প কোনো শতক পান, শিক্ষা নেন, তাহলে আমি আর নিজেকে ধন্য মনে করব।